আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে কাজটা দেখতেছেন বা যে ইঞ্জিনটা দেখতেছেন, এটা হচ্ছে পালসার। তো এখানে দেখেন, এখানে কোনো মার্কিং নাই। তো মার্কিং নাই যেহেতু, সেটা হচ্ছে সম্ভবত এটা কেউ খুলছিল বা কোনো কাজ করছিল। গাড়িটা কাপে, প্লাস হচ্ছে গাড়িটার সাউন্ড ভালো না। এতে দেখেন এখানে কিন্তু টার্বিনটা অনেকখানি রং আছে। তো এটা আমরা কি করব, সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিব। এটা কেন এই সমস্যাটা হচ্ছে, এই যে দেখেন এখানে ওয়েল এক্সটেনশনার, এটা আমরা খুলতেছি। এটার কাজটা হচ্ছে, আপনি যখন ক্র্যাঙ্কশ্যাফটে মোবিল যাবে, সেটা হচ্ছে মোবিলটা ঘুরতে ঘুরতে যাবে। অনেক সময় এখানে এই যে নাট খোলার এই জায়গায় আপনারা অনেক ময়লা দেখতে পান। তো এই যে দেখেন, এই যে পিনিয়াম, এই পিনিয়ামটা এখানে উল্টা করে লাগানো, এখানে কোনো মার্কিং নাই। কিন্তু এই যে দেখেন আমরা খুলতেছি, এই যে দেখেন এখানে কিন্তু মার্কিংটা আছে। যাই হোক, কেউ হয়তো খুলছিল কোনো কারণে, কিন্তু এটা সঠিকভাবে লাগাইতে পারেনি বা সাউন্ডের জন্য ভালো করতে গিয়ে বেশি খারাপ করছে। তো যাই হোক, আমরা এখন কি করব, এটা সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিব আর আপনাদেরকে কমপ্লিটলি সাউন্ড শোনাবো। আর এখন আমরা ক্লাস বাটি, এটা পুরোটাই না খুলেও হয়। তো যাই হোক, আমরা খুলে বোঝার সুবিধার্থে যে এখানে কে কী কাজ করছে, সেক্ষেত্রে এটা আমরা খুলে আমরা দেখব এখানে কোন কোন সমস্যা করে রাখছে। তো এখন দেখেন, এটা আমরা খুলে বের করব। আর হচ্ছে এই যে এটা জিজার গিয়ার পিনিয়াম বলে। এই যে দেখেন এখানে কিন্তু 5 দাঁতের কম বেশি আছে। এটা হচ্ছে সাল অনুযায়ী গাড়ির ভাইব্রেট কমায়। কোনোটা 4 থাকে, কোনোটা 3ও থাকে। এটা হচ্ছে UG1, UG2, UG3, UG4 হিসেবে আলাদা আলাদা। তো এই তো দেখেন, এখানে সবথেকে বেশি ভালো হয় হচ্ছে আপনার 4-এ রাখলে সবথেকে বেশি ভালো হয়। তো এটা আমরা এখন কি করে দিব, সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিব। এই আপনারা, এই তো গাড়ির যে সাউন্ড, এটাও কিন্তু আমরা আপনাদেরকে শোনাবো। যাই হোক, এটা হয়তো কেউ খুলছিল বা অ্যাসেম্বলি প্রবলেমও হতে পারে। তো যাই হোক, গাড়িওয়ালাটা সেকেন্ড হ্যান্ড কিনছিল, সেহেতু আমরা ধরেই নিতে পারি এই সাউন্ডের জন্য কোথাও হয়তো খুলছিল, উনি বেশি ভালো করতে গিয়ে বেশি খারাপ করে ফেলছিল। যাই হোক, এটা তাদের বিষয়, কারণ একজন একরকম কাজ করে। আর ম্যাক্সিমাম এখনকার যে টেকনিশিয়ান আমরা যেটা দেখি আর দেখতেছি, এরা ম্যাক্সিমাম হচ্ছে ভিডিও দেখে এবং নিজের মস্তিষ্কটাকে কখনোই কাজে লাগাতে চায় না। তো যাই হোক, এটা আমরা সঠিকভাবে এখন কি করে দিব, আমরা অ্যাডজাস্ট করে দিব। এই যে দেখেন এখানে টি মার্ক দেখেন ক্র্যাঙ্কশ্যাফটের, আর ওখানে তো আমরা ওকে করে নিছি। এখন এটা অ্যাসেম্বলি পুরোটাই লাগাই দিচ্ছি। তো এই তো দেখেন, আবার এখানে যেহেতু আপনারা যদি এখানে এই শুধু নাট খুলে ওটা বের করেন, তাহলে আপনাদের কি করতে হবে, তাহলে আপনাদের এখানে গিয়ার ফেলা হালকা সামনে বা পিছনে নেবেন, এটা অটো বসে যাবে। তো এই তো যেহেতু আমাদের সব কাজগুলো শেষ, এখন আমরা সেট আপ দিব। তো সেট আপ দেওয়া মোটামুটি হারে আমাদের শেষের মধ্যেই। এই তো গাড়ি কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড শোনেন। তো এই তো সাউন্ড শুনলেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।